হ্যালো গাইস, আমরা আবারও আজকে চলে আসলাম। একটা কাস্টমারের বাড়িতে কমপ্লেনটা হয়েছিল যে উপরের সাইডে প্রচুর পরিমাণে ঠান্ডা হয়, কিন্তু নিচের সাইডে হয় না। এখন খুলে যখন দেখছি তখন দেখছি এটার ভিতরে চেম্বারের ভিতরে, কুলিং চেম্বারের ভিতরে অনেক আইস, পুরো আইস এসে গেছে। আইস আসার কারণটা হচ্ছে কি, প্রথমত কারণটা হচ্ছে যে ডিফ্রস্ট সেন্সর, দ্বিতীয়ত কারণটা হচ্ছে যে ফিউজ। এখন আমরা পুরো চেক করে দেখছিলাম পার্ট বাই পার্ট। এই আমরা পুরো পার্ট বাই পার্ট চেক করছিলাম খুলে। হ্যাঁ, হিটার, ফিউজ, ডিফ্রস্ট সেন্সর চেক করছি, সব কিছু ঠিক আছে, কিন্তু ঠিক নাই শুধু ঠিক নাই আমাদের এই ফিউজটা না থাকার কারণে হিটারটা কাজ করে নাই, চেম্বারে প্রচুর পরিমাণে আইস চলে আসছে। এই যে আমরা হিটারটা চেক করছি যেভাবে, ধরেন আমরা সব কিছু চেক করছি। মিটার এদিকে দেন, দেখা যায়। এই যে আমরা মিটারের সিলেক্টার সুইচে হোমসে রেখে, বিপ সাউন্ডওয়ালা যেটা, হোমসে রেখে আমরা এই যে দেখেন, এদিকে ধরেন কোনো সাউন্ড নাই, কোথাও কোনো বিপ সাউন্ড নাই, তার মানে জিনিসটা কাটা। যদি এমন বিপ সাউন্ড থাকতো তাহলে বোঝা যেত যে ফিউজটা ঠিক আছে। তাই আমরা নতুন করে একটা নিয়ে আসলাম। তো আপনারা যা কিছু করেন না করেন, এই চেম্বারটা কেয়ারফুলভাবে খুলবেন। তারপরে আমি সেফ যেভাবে চেক করছি, ফিউজটা এইভাবে চেক করবেন। আর ডিফ্রস্ট হিটারটা চেক করার নিয়ম আপনাদেরকে আমি পরে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। আর হিটারটা কিভাবে কাজ করে সেটা আপনারা মিটারের এম্পিয়ার মিটারে রাখবেন, বা আলাদা কেটেও আপনারা এই হিটারটা আলাদা কেটে, যেমন আমরা কেটেছি জেনুইনভাবে চেক করার জন্য। তো আমরা ডাইরেক্ট 220 লাইন দিয়ে দেখছি এটা গরম হয়। আর এই ডিফ্রস্টটা যদি আপনি মনে করেন যে এই ডিফ্রস্টটা এই জায়গার মধ্যে একটু গরম পানি দেন, তখন কিন্তু আপনি সেম আপনি সিলেক্টার সুইচটা বিপ সাউন্ডের মধ্যে রেখে ওমসের মধ্যে রাখবেন। যদি গরম দেন তাহলে অবশ্যই এটা আস্তে আস্তে মিটার রিডিংটা বাড়বে। আর যদি ঠান্ডা দেন তাহলে আস্তে আস্তে আইস সহ পানি দিলে তাহলে আস্তে রিডিংটা নিচে কমে যায়। ছোট্ট একটা কাজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।